tanımıyorsa, bir hasta avamini mi gör gele, avamini ki avamini gör gele. O da ठीक mi? İkala Mufarad, İkala Pakistan, El Sahip Pakistan. O kovuyor ne var iş? Karım, avamini bana hinsa, avamini bana hinsa, avamini bana oranlıktik bir afar sefer. Zoto rasta gelam, kalı amkala rasta ne? Eğer sahibin balatı geyiz. Sen o bir kol o rasta, sab rasta ekiye bozma. Dayo, saptarik but, MP yakışın. Ata hoyun çayın, erage inye nirbatına zinna, koto John Jamon, Hasan Amisa, Zeynep'in haberi nokta duruyor ne? Daha mı kadar nokta duruyor ne? İmam nokta duruyor ne? İmam matem çayını ne fark olsun ne? İmam matem de hani? İkan nokta ne hani? İkan de Pakistan. Pakistan ne oldu adam? Tara aptal ay ala da hani ne zor? Nakum de nakum tamiyeti. Era awami nigre bala fan. Are bhai era bala kare anto. Sara bangla desh jodi dui bhage bibhokto hoy. Beshir bhag manushe awami nigre bala fan na loka theke bor hoye atali hapor moto. Akhir bhut 7 tarik MP election. Ekta MP montri bananer election nay. Ekta Sabuddin sahab montri war election nay. Şeyh Hasina Pazar Muntri var ileksiyon da ay. E ileksiyon 1971 zaman Sadrıdatar Cuddur Mutu Ayakta ileksiyon. E ileksiyon di bu daha kısana. E ileksiyon di bu sürü sana. Agarra eti di belet mayla o. E ileksiyon di zinda emolay bu doğal tosta kana o. Bangladesh er Bangladesh mutu na. Bangladesh nitya uyudu. Bangladesh nilemke uyudu. Bangladesh hapkar istana uyudu. Sen gani zindiye mutluyum mu değil be? Allah'ı bilkul kuna tension kuruyor da. E nirbatan şeş nirbatan na. Ara nirbatan ase. Ara gibi nirbatan tahe. Tabi ehon aftara usit tani. Acaba da mansur akta da zile putte dere. Zile putte dere mansur huzur eme. Huzur eme ya zile put saray da sana misa. Ey nirbatana niyem zile put saray ta ay subda ay khaday ta ay. Khaday ya rasta clear hota ay. Dikas ki. Rasta clear hola ya gila hangi olu. Onda ko অনেকে মনে করতে পারেন স্বাভাবিক যারা জামাত হলেন বিএনপি হলেন কথাগুলো আগে স্টার্টটা বন্ধ হল কেন আপনারা তো একটা জিনিস আসা অনেকে আমি জ্ঞান না হইবা এলাকি আগে হয়ে যায় আর কি বোর্ড দিলে তো কেন দিলে না দিলে বোর্ড দিতা অত সে যেতাম সেখানে আপনার খামলা বানাইতা আপনার খামের মানুষ লাগতা আমি আমার নেগাটিভ হলে লাগি বুঝতাম না কিছু কথা হয়ে গেল আমি গুড় দ্বারা মনে করে দেন সাত তারিখ হচ্ছে এই বুট রাস্তারা মনে করে মনে করে ফার্স্ট জানুয়ারির বুট যে নির্বাচনে বিএনপি নাই জামাত নাই এই নির্বাচনে এলে সাজুদ্দিন সাফর অত যে তোমার শুরু হয়ে গেলে শান্তি নাই শান্তি নাই İtir diyal ablay. O yüzden saatleri var. Cumhuriyet başkanı var. Yabancı doktor kahve bile bekliyor. Betim de doktor dünya ne olur da bunda değil. My God, avamı mı? Yani harf de kıyam ne bilen, ona bilen. Adana bize. Ey bazarı doktor bu akşam bunu kıyam ne bunu kıyam. Akmara bunda. Onu nam söyle. Lahma avuç edeyim. Sen mutluyu deme. মন্ত্রী দেখে দলিল ঋণ করে দেখে হোম
আপনার মানসিকদের সাহায্য করে শুনেন খাট পড়ার ইমাম হল তিন চারটা মানুষে আস্থা জুড়ি জিম্মি করে রাখি মাননীয় প্রধানমন্ত্রীরে এই রাস্তা দেখাইতাম তাই এই পাথরের এই এলাকার মহাবল মহলকে রাস্তা ভাই দেন এই এলাকার অনেক বই আছে অনেক ফুড়ি আছে যারা শিক্ষিত কোনো বছরে বার পড়ে এরা বিয়া সাদের মাথা চলে শুধু রাস্তার দায় বিয়া ফিরে যায় বিভিন্ন এলাকার এই রাস্তা ভাই এই রাস্তা ভাই আইলে বিয়া ফিরব আপনার হয়তো আপনার বিয়া ফিরছে না আপনার আওয়ামী লীগ তাই না আওয়ামী লীগ আমি জানি আওয়ামী লীগ ছাড়া এটা মাতু করতাম এখন আমি যে আপনারা মন আপনারা মনে করবা যে আওয়ামী লীগ যেটা জাতীয়বাদী আমি দেয়াল দেখাই তাহলে তখন বাইরে আওয়ামী লীগের জামাত বিএনপি হয়ে বেইমান লেগে জাতীয়বাদী হয়ে বেইমান কোথায় একবারে আসা কারণ আওয়ামী লীগের ক্ষমতা নিচে জাতীয়বাদী সাইবার ইন্দিরা জাতীয়বাদীর চেয়ারম্যান হয়েছেন এই সরকারের অধীনে নির্বাচন আনতাম না আবার আইছেন মূল দলের কর্মী লাগলে এখন লেগে আইসি তো আওয়ামী লীগ বড় নাই মানে আমরা হিন্দু মেহমানের ফিরে বেইমানে বেইমানে চলরা খেলা হবে আর খেলাই বা জামাত আর বিএনপিকে তারা হিন্দুর বাবা আপনারা যদি মনে করেন আপনারা যদি মনে করেন যে একজন মানুষ সংসদে যাওয়া দরকার যে আলিম উলামার পক্ষে হতা হইবে ইসলামের পক্ষে হতা হইবে সংসদে যে আওয়াজ দিব রাস্তাঘাটে উন্নয়নের কথা হইবে প্রবাসী হলে কথা হইবে তারে আপনারা বিরোধিতা আপনারা আমাদের এলাকায় প্রবাসী নাই তাহলে প্রবাসী লোকের আমি এখান দিই আরে ভাই রাখো তোমার আওয়ামী লীগ রাখো তোমার বিএনপি রাখো তোমার জামাত একটা বার চিন্তা হলো এই এলাকার সুন্দর বস্তু প্রবাসী আওয়ামী লীগে নয় এই এলাকার মসজিদ মাদ্রাসা এই প্রবাসীর দান হতে আছে মানুষা আজকে এই এলাকার ঘরে ঘরে কাতার তাহলে মানুষ নি এখান বাদে শুনবে কিন্তু বাদুরপুরের অনেক মানুষ আমার বন্ধু কাকার তাহ অনেক দুবাই তাহ একটা কথা হয়ে বুঝতে সাথে দক্ষা ইনে কিছু মুরব্বী হল আছেন কিছু মুরব্বী হল আছেন এই এলাকার সুন্দর করছে প্রবাসী মসজিদের মাইক আওয়ামী লীগে দেয় না প্রবাসী দেয় মসজিদের দেখাই প্রবাসী দেয় মসজিদের কার্পেট প্রবাসী দেয় মসজিদের ফ্যান প্রবাসী দেয় মসজিদ সুন্দরিত টাইলস প্রবাসী দেয় হাসান আনিসা প্রবাসী অতুকে না প্রবাসী দেয় আমি ও প্রবাসী লাগি সংসদ কথা হতে চাই আপনার মতো মুরব্বী হজরবাগে প্রবাসী আপনার কাশ্মীরি শব্দ দেয় মারে হোল ছড়ায় বা মারে হোল ছড়ায় বাইরে মোটরসাইকেল দেয় বাইরে সাহেব ছড়ায় বইন্ডে লেখাপড়া করায় এরা পালা মেলা না দেয় এলাকার ওই এলাকার ফুটবল খেলাইলে ফুটবলের পয়সা দেয় এলাকার মসজিদ মাদ্রাসার পয়সা দেয় মেম্বার দেয় পোস্টার দেয় চেয়ারম্যান দেয় পোস্টার দেয় ও প্রবাসী দেবলা বিপদে পড়ে যেবলা দেশে হয় তার কথা কেউ দিকায় না মেম্বারে দিকায় না কেউ দিকায় না ইভেন কি হেউ দিয়ে আউট হয়ে যায় তার ও মানে ও পর করা হয় ও প্রমাণ করা হয় ও প্রবাসী পক্ষে সংসদে হতে হইবেন ভাই ও প্রবাসী আমি সংসদে গেলে মুক্তিযুদ্ধের মতো প্রবাসী হলে বাতা হইব শেষ জীবন এয়ারপোর্টে প্রবাসীরা হয়রানি করা হয় প্রবাসীরা হিন্দ হয় না প্রবাসীরা অসম্মান করা হয় আমি সারা বাংলাদেশের প্রবাসীর পক্ষে কথা বলতে চাই দোলা করিয়া প্রবাসী আমার খাতিরে আমার 7 তারিখ লাঙ্গলে ভোট দিন দিল প্রবাসী আমার খাতিরে আর আরো একটা জিনিস আমি সংশোধন দেখতাম ফেয়ার একটা মিনিট ওটা বন্ধ হয়ে যাবো আমি আর একটা জিনিস আমি সংশোধন দেখতাম ফেয়ার আল্লাহর কসম একটা জিনিস
আমি সংসদ মহোদয়া হইলার দিন হইতাম তাই মাননীয় স্পিকার আমি জুড়ি এবং পড়লেখা থাকিয়া নির্বাচিত হইয়াছি আমার একটা আশা একটা মনের আশা আমি এখন মুসলমান আমি হইতাম ভাইয়ার মাননীয় স্পিকার এই সেই বাংলাদেশ উলিয়া উলিয়ার বাংলাদেশ ফির ফকিরের বাংলাদেশ আলিমুল আমার বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ সাফরের বাংলাদেশ মসজিদের এই দেশ বাংলাদেশ এই সেই বাংলাদেশের মুসলমান যারা এসার নবার হুনার করে ঘুমায় যারা ফজর আজান হুনিয়া উঠে এই সেই বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ইসলাম পল্লীবন্ধ হুসাইন মোহাম্মদের সাদ রাষ্ট্রধর্ম ইসলাম হোসন জাউল ওমানের সংবিধান ও বিসমিল্লাহ রহমান ইন্দ্রেন্দ্র হোসন এই সেই বাংলাদেশ বঙ্গবন্ধুর বিরুদ্ধে মাতলে পাঁচ বছর জেল হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে মাতলে পুলিশে আসামি ধরে না আমি আওয়াজ দিচ্ছি ইমামি কাফেলা থেকে সব দিচ্ছি আইন করতে হবে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তার শাস্তি ওই কথা হওয়া লাগে বলে সেই জিনিস আপনাদের সংসদে বলতে পারতে না আপনার বুটে বুটে আমি যাই আর আপনার মনে কথা হয় যদি সংসদে হয় আর যদি আইন বানাইতাম পারি তাহলে আপনি আমাদের সংসদে ফাটাইলা আমি ও আইনটা বানাইলাম ও বিদ্রোহ খাতির আল্লাহ আপনার বেশ তন্দু লাগিয়া আমি তো মন্তবনা গান গান গাওয়া দেবেন না আমি তো সাকিবুল সাকিবুলা সাকিবুল্লাহ গান বেদবেদ খেলা দিলেন না ক্রিকেট আমি সংসদে গুবানি লাগিয়ে দিলেন না আমি সংসদে আল্লাহ এবং রসুলের পক্ষে কথা বলতাম চাই আর আমি কথা বলতাম চাই মাননীয় স্পিকার দেশের কুরআনের বুলবুলি উলামায়ে কেরাম দেখে বন্দি রেখে বাংলাদেশ কখনো সুন্দর হবে না জেলের থালা খুলে দেন আলিমুল আমাদেরকে খুলে দেন আল্লাহ রহমত বর্ষিত হবে না হয় আল্লাহর গজব সৃষ্টি হবে এই কথাগুলো হওয়া লাগবে আমাদের সংসদে আর আরো একটা কথা কইনি যদি আল্লাহ বাঁচালে না হয় জামাত ইসলামের সবচেয়ে বড় উপকার হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক ভাবে কি না অর্থাৎ 1971 সালের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ অপরাধীর নাম দিয়া যারা আওয়ামী লীগে ফাঁসি দিলাইছে চিহ্নিত করিয়া ফাঁসি দিলানোর পর যারা বাঁচিয়া আছে যারা জামাতে ইসলামের বড় বড় নেতা অমরে আওয়ামী লীগে মারি দিয়েছে হতা আসলে বিচার এরা অপরাধ তারা বাসায় যুদ্ধ অপরাধী এরা মারার পর যারা জামাত ইসলাম করে এরা তো যুদ্ধ অপরাধী নাই যারা ছাত্র শিবির করে তারা তো স্বাধীনতার যুদ্ধ দেখছে না এ তো রাজাকে ওইতে পারে না এর লাগে জামাত ইসলামের সবচেয়ে বড় উপকার করছে আওয়ামী লীগে আগামী প্রজন্ম আর জামাত রাজাকার হতো না দাবাতের নিবন্ধন বাতিল খরচ হয় দাবাতের মার্কা বাতিল খরচ হয় সাত তারিখ দাবাতের বুট বাতিল খরচ হয় কিনা বিক্রি মাইরে আওয়াজ নাই বিক্রি মারবা তারা বিক্রি মারবা প্রতিরোধ লক্ষ্য আওয়ামী লীগের এ মন্ত্রীকে ফালানি মানি এ হুইকে ফালানি হুইকে তো খুব একটা মনে সাধ্য আমি রিয়া ভাইছি এমপি লাগি সাবুদ্দিন সাহেবের মন্ত্রী বানানো লাগে না ইফিরা বুস ঘুরি বন্ধ হইব এই বুস সুরঙ্গের বিরুদ্ধে আমার অবস্থান আমি একলা পারতাম না জামাতের বুটার উপরে আমার সাথ দাও বিএনপির বুটার উপরে সাথ বুটার ভাই উপরে সাথ দাও এই বৈঠকা আর ঘুরে আমরা একটা পরিবর্তনই পার করিয়ে আনি এরা রাজতন্ত্র শুরু করে দিছে এরা রাজনীতি শুরু করে দিছে কিন্তু গণতন্ত্র নাই আমরা কথা হইলে ওগুনটা আপনি নেকুয়া কথাটা বুঝতে পারবেন বলতে দয়া করিয়া ইফিরা আপনারা আমাদের সহযোগিতা করবা বহু কষ্ট করি আপনার এলাকা পাইছি আপনার বুট কেন্দ্র নাম দিতা মানিসিং বাজারে মিটিং করি যাইছি আশা করি মানিসিং বাজারও বা সেন্টার আপনারা বুট দিবা অনেক মুরব্বীর প্রশ্ন হইল আমার বাড়ি হয় আমার বাড়ি আজিমগঞ্জ সুধানগর আমি জাতীয় পার্টি 1986 সাল থেকে জাতীয় পার্টি করি আপনারা নিবাই আইছি না কারণ আপনারা বলে আমরা সম্পর্ক হম শুধু আমি না কারণ আপনারা এখনো খুলাউলার রোমাবাজে এক পাশে বিনতে পারছেন না আপনারা এখনো সুলতানপুর থেকে বিনতে পারছেন না আপনারা এখনো শাহিন ভাইকে বলতে পারছেন না
এখনো আপনারা জব্বার মেরে বলতে পারছেন না, এখনো আপনারা ইউসুফ মোস্তফা বলতে পারছেন না, কারণ আল্লাহর নবী গুলিয়ার বলে লেখা এক হওয়ার পরে আপনারা মেথা তো করিয়া পাইত না, সামুদ্দিন সাহেব মন্ত্রী হয়ে গেছেন, তাই আসমানে তখন মাটির ছিল আইবা আপনারা নইলেও হতে ঢুকবে না। আমারে দিয়া ওবালে দুপুরে ভরুকা আমারে দিয়া নবাব আলী আপা সুলতান মনসুর এম এম সাহেবের ওবা পুরো ভরুকা, আর আমি এমপি ও আটাইছি না, আমার এফাস বছর লাগে হামলা বানালে রাখা আমি খাম হয়ে পাচ্ছি না, বুড় দোকা একদিন খাম করব ফাঁস বছর দেওয়া হইয়া বুটের ফিতরা বুট আমরা দিলেন দেব সাত তারিখ করে বুট সংগত দেন দেব গিয়ে নৌকার বিরুদ্ধে নৌকার মানুষ কিল আর লাঙ্গল মানুষ হিল ও দাবি রাখিয়া, আর আমার মাসের মা বোন মোগল যারা আছে ফোরদার আড়ালো সব ডাক্তার ইদল ভর্তি করুকা নৌকার বিরুদ্ধে অবস্থান নকা নৌকারে ডুবাই বুঝার এই রুজারি তার কুরবানি এ হয়ে তাহলে সাত তারিখ আমার ঈদ নৌকা আপনারা কেউ দোলাইবা না, ইন্দিরা গান্ধী নির্বাচন আপনারা কি দোলাইতা তারা ডাইরিয়া ছুটি গেছে সাত তারিখ পরে তারা কি তা অবস্থা হইব ওখান নৌকা আপনারা ইনশা আল্লাহ ভালো থাকবা আমাদের আমি দোয়া করবো আল্লাহ কাজ এখানে সমাপ্ত করা হইল। আসসালামু আলাইকুম। আপনারা সবে লাইভটা শেয়ার দিবা, এসপি টিভিতে ফলো দিবা, সব সময় আমরা প্রোগ্রামগুলা সরাসরি লাইভের মাধ্যমে সম্প্রচার করবো। আপনারা এসপি টিভির লোকে তারপর সব সময় এসপি টিভি আমরা আহমদ রিয়াজ ভাই প্রচারণার জন্য আছি। আপনারা লাঙ্গল মার্কায় ভোট দিবেন, প্রবাসী যারা আছেন বাড়িতে বাড়িতে হইয়া দিবা যে লাঙ্গলে ভোট দেওয়ার লাই। ধন্যবাদ, আমরা বিদায় নিলাম, বালা তাহবা। লাঙ্গলর গণ জোয়ার উঠছে, ধন্যবাদ, আমরা বিদায় নিলাম, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। সবে শেয়ার করো লাইভটা, যারা ইয়াছেন সবে শেয়ার দেখা, তো শেয়ার দিলে সবে দেখতে পারবা। আর রিয়াজ ভাই লোকে থাকবা যারা আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিবা, আর যারা ফলো না করছেন তারা পেজে ফলো দিয়ে রাখবা, সব সময় নতুন নতুন ভিডিও গুলা পাইবা প্রতিদিন।